এভরিওয়ান, ত্রিকোণ ব্লগারে আপনাদের অনেক অনেক স্বাগত। মিয়া মোর আর মন জিনিসের কেক তো খাওয়াই হয়। ক্রিসমাস উপলক্ষে এই কেকটা আমরা বাড়িতেই বানিয়েছি, তাও আবার নলেন গুড় দিয়ে। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, এরপর নিলাম 1 কাপ নলেন গুড়, 1 কাপ রিফাইন অয়েল, এর মধ্যে দিয়ে দিলাম 2টো ডিম। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে এইভাবে। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য নুন আর পরিমাণ মতো লিকুইড দুধ। খেয়াল রাখতে হবে ব্যাটারটা যাতে বেশি পাতলা না হয়। তারপর 2 চামচ কোকো পাউডার দিয়ে মিক্সড করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ভ্যানিলা এসেন্স, ব্যাটারটা যত বেশি ফ্যাটানো হবে কেকটা তত বেশি স্পঞ্জি হবে। তারপর দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এরপর ব্যাটারে যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন, আমরা দিয়েছি কাজু আর কিশমিশ। আমরা যেহেতু কেকটা মাইক্রোওভেনে করছি তাই নিয়ে নিয়েছি একটা মাইক্রোওভেন বোল। এর মধ্যে কিছুটা রিফাইন তেল দিয়ে বোলের ভিতরে 4-5টা মাখিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো একটা বাটার পেপার, যাতে কেকটা নিচে না লেগে যায়। এইবার এর মধ্যে ব্যাটারটা দিয়ে দেব। এর মধ্যে যে কোনো ড্রাই ফ্রুটস, চকলেট, চোকো চিপস ডেকোরেশন করা যেতেই পারে। আপনারা একদম নিজেদের মতো করে কেকটা সাজিয়েই নিতে পারেন। সকলকে মেরি ক্রিসমাস অ্যান্ড অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর অনেক ভালো কাটুক। এখন আমরা মাইক্রোওভেনের মধ্যে কেকটা মাইক্রো কনভেকশন মোডে 15 থেকে 20 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই 10 মিনিট মতো পর টুথপিক দিয়ে একটু চেক করে নেবেন। আমাদের কেকটা ভালোই বেক হয়েছে। এরপর ডেকোরেশনটা আপনারা নিজেদের মন মর্জি মতো সাজাতেই পারেন। আমরা এইভাবে চকলেট দিয়ে করলাম। আমরা কিন্তু দেখছি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের থেকে বেশি ভিউজ আসছে যারা সাবস্ক্রাইব করেননি। আপনারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখুন, তাহলে যখনই আমরা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। নতুন নতুন এরকম অনেক ভিডিওর জন্য ত্রিকোণ ব্লগারকে সাবস্ক্রাইব করে রাখুন।